আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে। হাদিসটি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, বৃষ্টির সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সয়িবান নাফিয়া এই দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন আর কি। এছাড়াও অনেকেই প্রশ্ন করেন যে বৃষ্টির সময় দোয়া কবুল হয়, এটি কি বৃষ্টিতে ভিজেই দোয়া করা শর্ত কিনা। হাদিসে রয়েছে আর দোয়া ইনদান নিদা ওয়া তাহতাল মাতরি, যে দোয়া দুটি সময় কবুল হয়, একটি হলো আজানের সময়, আর একটি হলো বৃষ্টিতে ভিজে দোয়া করলে, বৃষ্টির নিচে দোয়া করলে আর কি দোয়া কবুল হয় হাদিসের ভাষ্য অনুযায়ী। তো সেই হাদিসের ভাষ্য অনুযায়ী বৃষ্টিতে ভিজেই যে দোয়া করতে হবে বিষয়টা আদতেও এমন নয়। বৃষ্টিতে ভিজেই দোয়া করতে হবে বিষয়টি এমন নয়। যদি আপনি বাসায় থেকেও বৃষ্টির সময় দোয়া করেন তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিতে ভিজার আলাদা ফজিলত রয়েছে, সেটিও সহি হাদিস দ্বারা প্রমাণিত। তাই এই যে একটি ভুল ধারণা যে বৃষ্টিতে ভিজেই দোয়া করতে হয় বা দোয়া কবুলের জন্য বৃষ্টিতে ভিজে দোয়া করা শর্ত, এই ভুল ধারণাটা আমাদের ভাঙতে হবে। এবং আমাদের যদি কোনো প্রয়োজনীয় বিষয় থাকে বা দোয়াতে বিশেষভাবে কিছু চাওয়ার থাকে, আমরা বৃষ্টির সময় দোয়া করতেই পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।